হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ আমি আপনাদের আমার ককাটেল পাখিগুলোকে দেখাবো। এ হচ্ছে আমার প্রথম পেয়ার ককাটেল। নর মেলটা হচ্ছে আপনার লটিনো পাইট এবং ফিমেলটা হচ্ছে সিনামন পাল, এবং তার সাথে দুইটি বাচ্চা আছে। এটা হচ্ছে আমার অ্যালবিনো পেয়ার, এটা হচ্ছে ফিমেল, আর এটা হচ্ছে মেল। এটা হচ্ছে আমার আরেক জোড়া অ্যালবিনো পেয়ার, এইটা ফিমেল আর এটা হচ্ছে মেল। তাহলে এই জোড়ার নিচে একটা বাচ্চা আছে। এই হচ্ছে আমার অ্যালবিনো পেয়ারের বাচ্চা। এইটা হচ্ছে আমার লুটিনো পেয়ার। আমার কাছে লুটিনো 2 পেয়ার ককাটেল আছে। এইটা হচ্ছে প্রথম পেয়ার লুটিনো, এইটা হচ্ছে দ্বিতীয় পেয়ার, এইটা হচ্ছে মেল, আর ফিমেলটা বক্সের ভিতরে আছে ডিম নিয়ে। এই হচ্ছে ফিমেল, একটা বাচ্চা ফুটছে, আর দুটো মেবি ফার্টেল ডিম, আর দুটো ফুটবে। এই জোড়া হচ্ছে ফনের সাথে লুটিনো পেয়ার। লুটিনোটা ফিমেল এবং ফনটা মেল। এই জোড়া এখন রেস্টে আছে পাখি। এই হচ্ছে আরেক পেয়ার। এই মেলটা হচ্ছে আপনার ফন, আর ফিমেলটা হচ্ছে অ্যালবিনো পার্ল। এই জোড়ার নিচে এক পিস বাচ্চা আছে। বাচ্চাটা আমি দেখাইতেছি এখন। এইটা হচ্ছে এই পেয়ারের বাচ্চা, এক পিস বাচ্চা। বাচ্চাটা হচ্ছে অ্যালবিনো পার্ল। এই হচ্ছে ফন আর এক পেয়ার। সামনেরটা মেল এবং পিছনেরটা ফিমেল। এই পাখিগুলো এখন রেস্টে আছে। এটা হচ্ছে একটা গিরে ককাটেল, মেলটা পিছনে এবং ফিমেলটা সামনে। আর আমার কাছে 2 পেয়ার বালচিকে আছে। এই হচ্ছে মেল উপরটা, আর ফিমেলটা বক্সে হাড়ের ভিতরে ডিম নিয়ে বসা, 4টা ডিম পারছে। এই বাজরিকা আর এক পেয়ার, এগুলোও হলুদ। ফিমেলটা বক্সের ভিতরে আছে। ফিমেলটা 4টা ডিম নিয়ে বসা। আর এইবার এই জোড়া থেকে এবার 4 পিস বাচ্চা পেয়েছি। এই 2 পিস